আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাতে আসলাম এই যে একটা ফ্রিজের নাম হলো শার্প। ফ্রিজটা অনেক বড়। এই ফ্রিজের গ্যাস ভরে রাখছি, ফ্রিজটা চালু করে রাখছি গতকাল রাতে। তো আজকে সেটা আপনাদের দেখাবো আমি যে কীরকম চলতেছে, কীরকম ঠান্ডা হচ্ছে কি হচ্ছে না। তো সেই সাথে হানিফ ইলেকট্রিক পেজে নতুন হলে পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের দেখার জন্য। সেই সাথে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন দেখে আসি কীরকম ঠান্ডা হচ্ছে। ফ্রিজটা চালু করে রাখছিলাম। এই যে ফ্রিজটা চালু করে রাখছি, এটা নিচের সাইড। এই দেখেন, তার আগে ফ্রিজটা কত বড়, অনেক বড় একটা ফ্রিজ শার্প। এটা হলো ওপর সাইড। এই দেখেন, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঠান্ডা। তবে খালি গ্যাস ভরে রাখছি। এই যে ভেতর সাইডটা আইস ধরছে দেখতেছেন, এর কারণটা হচ্ছে কি যে সেন্সারটা পাল্টে দিতে হবে। তো এখন আমি এটাকে সেন্সার পাল্টে দিয়ে ফ্রিজটা পরিষ্কার করবো ইনশাল্লাহ। ফ্রিজটা দেখতেছেন কত ময়লা, তার কারণ যে ফ্রিজটা আমি কিনে রাখছি। কেনার পরে ফ্রিজটা এখনও পরিষ্কার করিনি, খালি গ্যাস ভরছি এবং চালু করে রাখছি। গতকাল বিকেলে গ্যাস ভরে চালু করে রাখছি যে দেখার জন্য যে ঠান্ডা হবে কি হবে না। তো এখন দেখতেছি, অবশ্য আপনারা দেখতেছেন অনেক সুন্দর ঠান্ডা হয়েছে। তো এটাকে আমি এখন ধুইয়া পরিষ্কার করবো আর কি। পরিষ্কার করে এটার ভিতরে একটা সেন্সার আছে। এই যে সেন্সার, এই যে এই সেন্সারটা এটা পাল্টে দিতে হবে। তার কারণ যে এই সেন্সারটা এর আগে কে জানি পাল্টাইছিল। তবে সেন্সারটা দিছে হলো স্যামসংয়ের সেন্সার লাগাছে শার্পের সাথে। তো এই কারণেই মানে ওই যে ভিতর সাইডটা বরফ ধরছে। এবং খালি তাই না, এটা খুব একটা ভালো চলতো না। তার কারণ যে সেন্সার যদি অন্য ব্র্যান্ডের হয় তাহলে ভালো চলে না। তো যাই হোক, এটার আমি সেন্সার পাল্টে দিয়ে তারপরে পরিষ্কার করে ফ্রিজটা আবার চালু করে রাখবো এবং এরপরে আরেকটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব যে তারপরে কীরকম চলে। আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এই ফ্রিজটা আবার পুনরায় বিক্রি করে দেবো আর কি। আমার কাজই হলো এটা, যে পুরাতন জিনিস কিনে ঠিকঠাক করে বিক্রি করা এবং অন্য মানুষের নষ্ট ফ্রিজ, এসি এবং এই যে দেখেন এই যে ফ্রিজার, তারপরে এই যে ওয়াশিং মেশিন, এগুলা রিপেয়ার করাই এটাই আমার কাজ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। এই যে দেখেন, এই একটা ফিল্টার মেশিন, এর আগে একটা শর্ট ভিডিও দিছিলাম অবশ্য। এটা এই যে এটারও গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস দিয়ে ভরে দিয়ে অবশ্য এখন চালু করে রাখছি। সুন্দর ঠান্ডা হইতেছে। সম্ভবত এটা অন্য একটা আরবেন লোকের দিয়ে গেছে ঠিক করতে। সম্ভবত আজকে এই লোকটা আসবে নিতে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। সেই সাথে ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।